হাই ফ্রেন্ডস, আমি শুভঙ্কর। আমার ইউটিউব চ্যানেল শুভঙ্কর মিত্র ভ্যারাইটিস ভিডিও চ্যানেলে আপনাদের স্বাগত। সো ফ্রেন্ড, আজকে কী দিন আপনারা সবাই জানেন, আজকে হলো ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন্স ডে তো হলো প্রেমিক প্রেমিকারা সবাই একসঙ্গে রোম্যান্সের দিন। সো আজকে আপনারা নিশ্চয়ই খুব আনন্দ বোধ করেছেন, যাদের প্রেমিক প্রেমিকা আছে। যাদের প্রেমিক প্রেমিকা নেই তারাও আনন্দ বোধ করেছেন। সো ফ্রেন্ড, আজকে আমার বিষয়টা হলো জাবা পাখি। জাবা পাখি কী দেখলে মেল ফিমেল চেনা যায়, জাবা পাখির বিষয়টা আমি বলবো, আপনারা দেখুন। সো ফ্রেন্ড, জাবা পাখি মেল ফিমেল কী করে বুঝবেন? জাবা পাখির মেল ফিমেল বুঝতে গেলে জাবা পাখির মেলরা ঠোঁটটা টকটকে লাল হয়, আর ফিমেলের ঠোঁটটা হালকা লাল হয়। আর একটা জিনিস, জাবা পাখির মেলের থেকে ফিমেলের সাইজটা একটু বড় হয়। আর ওরা তো কী খায় আপনারা জানার দরকার আছে। ওরা কী খায়? ওরা কিন্তু সবুজ দানা, কালো দানা সবই খায়, কিন্তু ওদের ফেভারিট জিনিস হলো ধান। ওরা ধানটা খুব ভালোবাসে। সো ফ্রেন্ড, আপনারা জানেন এইরকম বিশেষত্ব তো কিছু না কিছু পাখির মধ্যে থাকে। এরা ধানটা বেশি ভালোবাসে, সেই জন্য ওদের ধানটা অবশ্যই দেবেন। সো ফ্রেন্ড, ওরা মেনলি জাবা পাখিটা জার্মানির পাখি, যেটা দেশ স্বাধীনের আগে অনেক পাখি এখানে এসে গেছে, কিন্তু দেশ স্বাধীনের পর থেকে আর এখানে এই পাখি আর আসে না। সেই জন্য জাবা পাখি এখন কম হয়ে গেছে, সেই জন্য দামটাও অনেক বেশি। সেই জন্য এটা খুব একটা কম পাওয়া যায় এবং দামটা বেশি দিয়ে কিনতে হয়। আর একটা হলো জাবা পাখির হলো এগ বাইন্ডিংটা একটু বেশি হয়, সেই জন্য যারা জাবা পাখি পুষবেন তারা একটু সাবধানে রাখবেন। ওকে প্রথম থেকে ক্যালসিয়াম দিয়েবেন, কারণ এটা এগ বাইন্ডিং হতে পারে। এদের এগ বাইন্ডিং হয় বলে সেই জন্য এদের ছোটো থেকে একটা সিস্টেম মেনটেন করতে হবে। এদের ছোটো থেকে কিন্তু ক্যালসিয়ামের ব্যাপারটা বেশি দেবেন। আপনারা নিশ্চয়ই জানেন, অন্য পাখির বেলাও বলেছি, এগ বাইন্ডিং ক্যালসিয়ামের অভাবে হয়, ভিটামিন অভাবে হয় না। ওরা ভিটামিন পুট করলেও কিন্তু ক্যালসিয়ামটা দিতে ভুলবেন না। ন্যাচারাল ক্যালসিয়াম বলতে গেলে আপনার পিঁপড়ের ডিম, টিকটিকির ডিম, ডিমের খোসা, এইগুলো অবশ্যই দেবেন। এগুলো দিলে আপনাদের মোটামুটি ছোটোবেলা থেকে ওষুধের দিকে যাবেন না, ওষুধটা খাওয়াবেন তো খুবই বেটার। আগেও ওষুধ কী খাওয়াতে হবে সেটা বলা দেওয়া আছে, আগের ভিডিওগুলো সার্চ করবেন, পেয়ে যাবেন। সো এগুলো প্রথম থেকে যদি খাওয়ান তাহলে এই পাখির বিশেষত্ব হলো এগ বাইন্ডিং হওয়া। সেই জন্য এদের আগের থেকেই সিস্টেমটা ঠিক করে রাখতে হবে, নাহলে এগ বাইন্ডিং হতে পারে। সেই জন্য ফ্রেন্ডস, যারা জাবা পাখি পুষবেন তারা অবশ্যই এইগুলো একটু সতর্ক থাকবেন, যাতে এগ বাইন্ডিং না হয়। এছাড়া মোটামুটি জাবা পাখি খুবই এত বিরল প্রজাতির এখন পাখি হয়ে গেছে। আগে খুব আসতো, এখন ওখান থেকে বাইরে থেকে আসে না। সেই জন্য এই পাখিগুলো এলে ভালোভাবে পুষবেন এবং দামে বিক্রি করতে পারবেন। সো ফ্রেন্ড, আপনারা এই পাখি কী করে পুষবেন সব কিছু আপনাদের বললাম, আপনারা নিশ্চয়ই শুনেছেন। সো আমার যদি কথাগুলো ভালো লাগে বা আমার কথা বুঝে যদি আপনি ভালো বিজনেস করতে পারেন, পাখি পুষতে পারেন জাবা পাখি, তাহলে আমার জিনিসটা সাবস্ক্রাইব করবেন, ভিডিও চ্যানেলটা, আর শেয়ার করবেন, লিঙ্ক শেয়ার করবেন। আর আমার ভিডিও ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ ভিডিও, এই হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউবে সব লিঙ্ক দেওয়া আছে, এগুলো কানেক্ট করবেন এবং শেয়ার করবেন। যদি আমার কোনো ভুল থাকে তাহলে কমেন্ট করবেন, কী জন্য কী ভুল হয়েছে আপনারা জানাবেন, তাতে আমি পরের ভিডিওতে সেটাকে আমরা শুধরে নিতে পারি। আর সবাই যদি একটু ভালোভাবে আমার ভিডিওটা দেখেন, তাহলে আমার আরও ভালো ভালো ভিডিও দেখাতে মন স্থির করে আরও ভালো ভালো ভিডিও দেখাতে পারবো। আপনার ভিডিওটা দেখবেন এবং হয়তো আপনাদের ভালো লাগবে, আবার কারোর ভালো না লাগতে পারে, কিন্তু আপনার পুরো ভিডিওটা দেখলে আমার ভুল ত্রুটিগুলো দেখতে পাবেন এবং কিছু আপনারাও জানতে পারবেন। আপনারা কমেন্ট করলে আমিও জানতে পারবো, তাতে আমার চ্যানেলটাও এগোবে আর নতুন নতুন ভিডিও ছাড়তে আমার ভালো লাগবে। সো ফ্রেন্ড, আমার কথাগুলো শুনে যদি ভালো লাগে, সাবস্ক্রাইব করার কথা আগেই বলেছি, তো আবার বলছি, আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও চ্যানেলটা যাতে ওঠে সেটা একটু দেখবেন। থ্যাংক ইউ।